আসসালামু আলাইকুম। আমি রেজওয়ান আবারও আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অবশ্যই একটা ট্র্যাকের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2016 আইসারের। তো ভিডিওটা আজকে করব আপনাদের জন্য যাদের আইসার পছন্দ। বেশ কয়েকদিন ধরে টাটার গাড়ি দিচ্ছি, আজকে একটা 2016 গাড়ি দিব, আপনাদের দেখাবো। তো কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা অবশ্যই ট্যাপ করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা তাহলে অটোমেটিক পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, বেটার দ্যান প্রিভিয়াস ডে। তো যেটা দেখতে পাচ্ছেন ক্যাবিন দেখেন, 2016 গাড়ি, তো চাহিদা অনেক। গাড়িটার কাগজপত্র আর হচ্ছে আপনার মডেল, এটা আমি বলবো। আগে গাড়িটা একটু দেখাই নেই আপনাদের। টায়ারের অবস্থা হচ্ছে এই, সামনের টায়ার ফ্রেশ আছে, রিম টায়ার দুইটাই ফ্রেশ। গাড়িতে কোনো মালের কমতি নাই, শুধু পিছনের একটা টায়ার কম আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাটারি সব আছে, শুধু খুলে রাখা, এটা সেফটির জন্য খুলে রাখা। ইঞ্জিনটা আমি যে আসলে কিভাবে দেখাবো বুঝতেছি না। গাড়ির টুল বক্স পাতি টাতি সব কিছুই ওকে। আমি একটু তলাটা দেখাবো আপনাদের। এ হচ্ছে পিছনের ডিফারেন্সিয়াল, যেটা আমি একটু দূর থেকে যদি আপনাদের পুরো শেপটা দেখাই। অল স্টিল বডি, কাট না, 7 নাম্বার। পিছনে শুধুমাত্র একটা টায়ার নাই, তবে স্পায়ার আছে। দেখেন আমি তলাটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটার বডি ফ্রেশ, ক্যাবিনও অরিজিনাল, সব ফ্রেশ, ঠিক আছে। সামনের দুইটা টায়ারই খুবই ভালো পিছনের থেকে আর কি। আমি যদি আর একটু ভালো করে দেখাই ডিফারেন্সিয়ালটা, এই যে আমি যতটা সম্ভব আপনাদের জন্য চেষ্টা করব ভালো করে দেওয়ার। তো আশা করি আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। তো এখন আসি আমি কাগজটার সম্পর্কে। কাগজ ফেল আছে, বেশ কিছু টাকা লাগবে, বেশ ভালোই টাকা লাগবে, ঠিক আছে। ওইটা এক্স্যাক্ট এই মুহূর্তে আমার জানা নাই, আমার দেখতে হবে। তো এটার জন্য অবশ্যই আমার সাথে কথা বলতে হবে। আমার যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে নক দিবেন, বা আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার আমার ফোন দিতে পারেন অথবা কমেন্টস করতে পারেন, এবং যা যা জানার দরকার ওইখান থেকে আমি জানাই দিব। আশা করি আমার কাছে অনেকেই ফোন দেয়, তাদের আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি তাদের ইনফরমেশান দেওয়ার, আমি দেওয়ার চেষ্টা করব। এবং গাড়ির মডেল হচ্ছে 13 এরকম হবে, 13 অথবা 14, ঠিক আছে। কয় মাসের জন্য জানি 14 পাইনি, এমন হতে পারে। পুরো ভিডিওটা আপনারা দেখছেন খুব ভালো, এবং যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। এবং যাবতীয় যা ইনফরমেশান আপনাদের দরকার সেটা অবশ্যই পার্সোনালি আমার কাছ থেকে জেনে নেবেন, গাড়ির দাম থেকে শুরু করে সব কিছু। আপনারা বলেন যে ভাই গাড়ির দামটা কেন বলেন না। ভাই গাড়ির দামটা বললে অনেকেই অনেক রকম আলতু ফালতু কমেন্টস করে, এজন্য ভাই দামটা বলি না। যাদের আসলে নেওয়ার ইচ্ছা আছে তারা তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, কথা বলবে, তারাই শুধু জানুক। কারণ আমি দাম অযথা দিলে অনেকেই এই নিয়ে হাসি তামাশা করে, যেটা আপনারা কমেন্টস বক্সে দেখছেন। এজন্য ভাই দামটা সবসময় আমি বলি না, যেটা বলার দরকার হয় সেটা আমি অবশ্যই বলে দিই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।